আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনার সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে আবার আপনার সামনে হাজির হলাম। তো আমি আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। আমি একটা শোরুমে আসছি। এটা দেখো এই শোরুমটা। তো এই শোরুম থেকে আমি প্রায় সময় অনেক অনেক জিনিসপত্র কিনি। তো এখানে অনেক সময় সব কিছু কম দামে পাওয়া যায়, তবে ম্যাক্সিমাম জিনিসপত্রের দামই 100 টাকার মধ্যে বা 100 টাকার উপরে। তো এখানে আসছি। এই যে খেলনা, এখান থেকে আমি অনেকগুলো খেলনা কিনছি। আমার বাচ্চাদের জন্য অনেক খেলনা আমি কিনছি। যেমন এই হাঁড়ি পাতিল, তারপরে গাড়ি, পুতুল। তো এই সব খেলনা আসলে নেওয়া শেষ, কিন্তু কোনো খেলনাই এখন পর্যন্ত এক্সিস্ট নাই। কারণ খেলনাগুলো সব ভেঙে চুরে সব শেষ হয়ে গেছে। তো আমার বাচ্চারা আসলে যে খেলনা নেই সেই খেলনায় মানে ভেঙে ফেলে। তো যখন আমার ছেলে একা ছিল তখন খেলনাপাতি ভাঙচুর কম হতো, দেখা গেলো যে সে খেলতো না, সে রেখে দিত কিন্তু ভাঙচুর করতো না। কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে সে খেলনাগুলো নিয়ে ভাঙচুর করে, কোনো খেলনা নিয়ে আসে সে সেগুলো ভেঙে ফেলে। তো খেলনা সব ভেঙে ওগুলো ভাগ করে ফেলে। তো আমার মেয়ে যখন করে, তো ও আমার মেয়েকে দেখে আমার ছেলেও এরকম করে, সেও ওর কাছে শিখে। আসলে আমার মেয়ের কাছ থেকে আমার ছেলে অনেক কিছু শিখছে। আমার ছেলে আসলে অনেক কিছু জানতো না, বুঝতো না, একা একা ছিল। তো এখন আমার মেয়ে তো মাশাআল্লাহ অনেক চালাক। তো ওর কাছ থেকে আমার ছেলে অনেক কিছু শিখছে। তো খেলনাগুলো আসলে খেলনা তারপরেও আসছি, কারণ বাচ্চারা বাবা শুধু দুষ্টামি করে। তো এই জন্য আসলে ওরা ওরা খেলনা নেওয়ার জন্য বায়না করে, তাই খেলনা নিতে আসছি। আর অন্যান্য জিনিসপত্র নিতে আসছি। এখানে অনেক সব কিছু পাওয়া যায় মোটামুটি। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে। তো আমি এখান থেকে অনেকগুলো ফ্লাওয়ার কিনছি। তো এই ফ্লাওয়ারগুলোর দামও অনেক কম। এই যে তোমার দেখতেছো ফ্লাওয়ারগুলো, এগুলোর দাম 100 টাকা করে। এগুলো অনেক সুন্দর ফ্লাওয়ার। তো আমি কিন্তু অনেকগুলো কিনছি। তো এখানে কালেকশন ভালো হয়। এখানে প্রতি মাসে বা প্রতি সপ্তাহতে চেঞ্জ হয়। প্রতি সপ্তাহে বিভিন্ন ধরনের কালেকশন আসে। তো ভালোই লাগে। এখান থেকে আমি অনেক সিনারিও কিনছি। তো আমার ঘরে মেশিন জিনিসপত্র এখান থেকে কেনা আর কি। এই যে এখান থেকে অনেক প্লেট আছে, এই যে কাচের প্লেট। তো এই কাচের প্লেটগুলোও আসলে আমি এখান থেকে কিনছি। তো এখানে অনেক কম লো প্রাইসে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর কাপ, ফ্রিজ আর অনেক কিছু আছে। তো এই যে এখানে ফ্রাই প্যান আছে, চামিচ, এই যেগুলো সব আছে। তো এগুলো সব কিছু আমি এখান থেকে কিনি। তো এখানে একটু কম লো প্রাইসে পাওয়া যায়। তো আর এখানে সবাই আমাকে চিনে, তো দেখা গেলো যে অনেক সময় অনেক অনেক বেনিফিট পাওয়া যায়। তো বন্ধুরা, এটা আমার নতুন নতুন চ্যানেল। তোমাদের কাছে যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব পাশে বেল আইকন ক্লিক করে দেবে, যাতে করে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও।
আমি তোমাদেরকে এখন এই গিফট কর্নারটা ভালো করে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে অনেক সুন্দর সুন্দর গিফট আছে, এখানে অনেক সরু শোপিসও আছে।
আমার বাচ্চারা তো খুব খুশি। ওরা সবসময় এসব দোকানে আসলে অনেক খুশি হয়, বিশেষ করে খেলনা দেখলে ওরা অনেক খুশি হয়। তো এই যে ওদের জন্য এখন কিছু খেলনা কিনছি, কারণ বেশি হাইলি খেলনা কিনবো না, কারণ হাই খেলনা সব ভেঙে ফেলে। তো দেখা গেলো যে কষ্ট করে টাকা জমিয়ে কিনি, পরে ওগুলো থাকে না একটাও। তো এই কারণে আমি মানে যতটুকু পারি যে যতটুকু লো প্রাইজে বা একটু ভেঙে গেলেও মানে যাতে পরবর্তীতে নেওয়া যায় বা কোনো সমস্যা না হয়, তো এই কারণে আমি চেষ্টা করি ওরকম খেলনা কিনতে। তো এই বলগুলো আসলে ওরা অনেক পছন্দ করছে, এগুলো আওয়াজ করে ভালো, তারপরে কালারিং লাইট জ্বলে কালারিং। তো এগুলো দেখতে ভালো লাগছে। তো আমি দুইটা বল নিচ্ছি, আবার এখানে একটা বল আছে যেগুলো কোনো শব্দ করে না, আওয়াজ করে না, কিন্তু ভিতরে পানি পানি আছে, তারপরে এরকম অনেক কিছু আছে। তো এটা আমি নিব না, কারণ এটা নিলে সমস্যা হবে, এটা নিলে এটা ভেঙে ফেলবে বা যাই হোক, এটা ভিতরে সব কিছু মানে বের হয়ে যাবে, ওরা খুব দুষ্ট বের করে ফেলতে পারে। তো এটা নিচ্ছি না। তো এই দুইটা খেলা নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এইটুকুই। আগামী ব্লগে দেখা হবে। তোমার সাথে ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমার বিভিন্ন দোয়া করো। আল্লাহ হাফিজ।